হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু কুকিং জার্নি উইথ শ্রাবন্ত। আজকে আমি একটা বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। বিরিয়ানি তো আমরা অনেক রকমই খেয়েছি, বিফ বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তবে আজকে আমি যে বিরিয়ানিটা নিয়ে এসেছি সেটি হচ্ছে হারিয়ালি চিকেন বিরিয়ানি। যদিও আপনারা শুরুতে কিছুটা ভিডিও দেখেছেন, তবে এখন চলে যাচ্ছে বিস্তারিততে। চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করে ফেললাম এমন মজার একটা বিরিয়ানি। 4 ধাপে আমি তৈরি করে দেখাবো হারিয়ালি চিকেন বিরিয়ানি। প্রথম ধাপে তৈরি করে নিচ্ছি হারিয়ালি মশলা। এই মশলা তৈরিতে আমার যা যা লাগছে, প্রথমে আমি নিচ্ছি 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা, নিচ্ছি 1 কাপ পরিমাণ পুদিনা পাতা, লাগছে 7 থেকে 8টি কাঁচামরিচ, 1 কাপ পরিমাণ পালং শাক নিয়েছি আমি। হারিয়ালি বিরিয়ানিটা মূলত সবুজ রং হয়, এই সুন্দর রংটা আনার জন্যই আমি মূলত পালং শাকটা ব্যবহার করেছি। নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন কুচি, লাগছে হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ নিয়েছি আমি লেবুর রস, আর নিয়েছি 1 চা চামচ গোটা জিরা। এই সবগুলো উপকরণ আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার হারিয়ালির মশলা। দ্বিতীয় ধাপে আমি মুরগির মাংস ম্যারিনেট করে রাখবো। এখানে আমি 1 কেজি মুরগির মাংস খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। মাংসে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা হারিয়ালি মশলা, দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। পুরো বিরিয়ানি তৈরিতে আমার লাগবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, যার 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি মাংস ম্যারিনেটে। এবারে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নিব। মুরগির প্রত্যেকটা টুকরায় আমি মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারাও মশলাটা হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা টুকরায় খুব ভালোভাবে মশলা মাখানো হয়ে গেছে। এবারে আমি এটিকে রেখে দিব প্রায় 2 ঘন্টা। চলে যাচ্ছি তৃতীয় ধাপে। এখানে আমি একটি হাঁড়িতে প্রায় 1 লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি প্রায় 3 চা চামচের মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি 6টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এবারে পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণ বাসমতি চাল, যেটা আমি আগেই আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে রেখেছিলাম। যেহেতু আমি 1 কেজি মুরগির মাংস ব্যবহার করছি, এজন্য আমি 500 গ্রাম পরিমাণ চাল দিয়েছি। অর্থাৎ মাংস যা নেবেন তার অর্ধেক পরিমাণ চাল কিন্তু ব্যবহার করতে হবে। চালটা আমি প্রায় 70 ভাগের মতো রান্না করে নেব। এবারে আমি চালটা একটা স্টেইনারে ঢেলে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এবারে আমি চলে যাচ্ছি বিরিয়ানি রান্নার একদম শেষ ধাপে। শুরুতেই আমি একটি গরম প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এসেছে। আমি এখানে দিচ্ছি একটি তেজপাতা, 3টি দারচিনি, 6টি এলাচ, 5টি লবঙ্গ। এই সবগুলো মশলা আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসটা আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি কিন্তু মাংসটাও 70%-এর মতোই রান্না করব। দেখুন আমার মাংসটা কিন্তু 70%-এর মতো রান্না হয়ে গেছে। এবারে আমি মাংসের উপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চালগুলো। খুব সুন্দরভাবে আমি চালটা বিছিয়ে দিচ্ছি। এবারে আমি চালের উপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ দুধ, আর দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। এবারে আমি বিরিয়ানিটা ঢেকে দিচ্ছি। দমে এটিকে রেখে দিব আমি প্রায় 8 থেকে 10 মিনিট। আর অবশ্যই এই সময় চুলার ফ্লেমটা কিন্তু থাকবে একেবারে লো। ব্যাস হয়ে গেল আমার হারিয়ালি চিকেন বিরিয়ানি। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। ওয়াও, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই ছিল আমার আজকের হারিয়ালি চিকেন বিরিয়ানি। এমন ভিন্ন আর মজার রেসিপি দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার তো আছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।